Now inspect the diagrams above. The diagrams of carbon, sodium and chlorine that are given at page 87 of your textbook. Look at those figures and fill up the following table. Name of element are given, carbon, sodium and chlorine, and number of protons. You can write them from the figures, and number of electrons, number of neutrons, atomic number. I have told you that atomic number means the number of protons, and mass number means the number of protons plus the number of neutrons. So you will write them down. So when one or more electrons are removed from the atom of an element, the number of electrons becomes less than the number of protons. Then a positively charged ion or cation is formed. So we have discussed about Na plus. This is a cation. It is positively charged. What happens when an atom accepts one or more electrons? In case of chlorine, I have shown, then the number of electrons becomes greater than the number of protons, and a negatively charged ion is formed. It is called anion. So ions are of two types. Here you have seen that sodium ion is called Na plus. This is an anion, means positively charged ion. This is a cation, that is positively charged ion. All positively charged ions are cations. Na plus is also a cation, and all negatively charged ions are anions. So Cl minus is anion. Generally, at the time of formation of compounds by combination, of metal and non-metals, here in this case sodium and chlorine. Chlorine is a non-metal and sodium is a metal. Atoms of metal release electrons. Here in this example, sodium releases its electron in the outermost shell, and atoms of nonmetals accept electrons. Such a process gives rise to ions. Ions are created in this way. For example, the cation formed by the loss of one electron from sodium atom is expressed as Na plus. Similarly, a Ca 2 plus, means Ca plus plus ion, is formed. How is it formed? If Na plus is formed by losing one electron, so Ca plus plus or Ca 2 plus is formed by losing two electrons from one calcium atom. And the anion that is formed when a chlorine atom accepts one electron is called a chloride ion, and it is expressed as Cl minus. Metallic sodium and chlorine gas react to form metallic sodium and gas chlorine. They react to form white crystals of sodium chloride. A visible sample of sodium chloride consists of billions of sodium ions and an equal number of chlorine ions. যেস খাবার নুন দেখতে পাচ্ছ, ওখানে অসংখ্য সোডিয়াম আয়ন ক্লোরিন আয়ন আছে, কিন্তু পজিটিভ আর নেগেটিভ চার্জ থাকার জন্য ওরা একটা সোডিয়াম আয়ন একটা ক্লোরিন আয়নকে সঙ্গে যুক্ত হয়ে ইলেকট্রিক্যাল বন্ড সৃষ্টি করে সোডিয়াম ক্লোরাইড সৃষ্টি করছে, দিয়ে অসংখ্য ওরকম সোডিয়াম ক্লোরাইড মলিকিউল সৃষ্টি হচ্ছে যারা নুন তৈরি করছে। ইলেকট্রিক্যাল অ্যাট্রাকশান বিটুইন অপোজিটলি চার্জড আয়ন হোল্ড দেম টুগেদার। Since sodium chloride is made of ions, it is called an ionic compound. Examples of some other ionic compounds are potassium chloride,
calcium chloride, magnesium oxide, etc. By the way, calcium chloride also remains in our in the salt that we eat every day, and it has the power of absorption of moisture from the atmosphere. Therefore, in the monsoon period, this salt containing calcium chloride may melt down. এখনকার যে দিনের যে নুনগুলো টাটার নুন এইসব আমরা দেখি, এগুলো একটু পিওর ফর্মে থাকে, কিন্তু যেগুলো একটু কমা নুন সেগুলো কিন্তু বর্ষাকালে গলে যায়, কারণ ওর মধ্যে ক্যালসিয়াম ক্লোরাইড থাকে যা বাতাসে জলীয় বাষ্প শোষণ করে নেয়, নিয়ে নুনটাকে গলিয়ে দেয়। দেয়ার আর নো মলিকিউলস ইন এনি আয়নিক কম্পাউন্ড, কোনো মলিকিউল কিন্তু আয়নিক কম্পাউন্ডে থাকবে না। যদি আয়নিক হয়ে থাকে তখন তাকে তো আর মলিকিউল বলবো না, তখন তাকে আয়ন বলবো। So in the following table, we have shown how various ions are formed from the atoms of respective elements. Discuss among yourselves, fill up the following table with help from your teacher if necessary. Name of elements are mentioned there, potassium. Potassium is known as gallium, so its symbol is K. Magnesium, Mg, zinc, lead, plumbum. Aluminium, fluorine, oxygen, sulfur and bromine, all the symbols of these elements are given. এগুলো মুখস্থ রাখতে হবে, এই সিম্বল বাড়ে বাড়ে লিখে লিখে পড়ে পড়ে মুখস্থ রাখতেই হবে, নলে পরবর্তীকালে আর কখনো ভৌতবিজ্ঞানে এগোতে পারবে না। দেন হাউ মেনি ইলেকট্রনস আর অ্যাকসেপ্টেড আর রিলিজড, কতগুলো ইলেকট্রন তারা ছেড়ে দিতে পারে, ওই যেমন দেখালাম সোডিয়াম ক্লোরিনের ক্ষেত্রে দেখো, পটাশিয়ামের ক্ষেত্রেও ওরকম, ওয়ান ইলেকট্রন ইজ রিলিজড, ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে, জিঙ্কের ক্ষেত্রে, লেডের ক্ষেত্রে অ্যান্ড অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে, হচ্ছে যে কটা তোমাকে লিখতে হবে, ওই ম্যাগনেসিয়াম, জিঙ্ক এবং লেডের ক্ষেত্রে, লেড প্লাম্বাম পিবি বলা হয়, এখানে দুটো করে ইলেকট্রন রিলিজড হতে পারে। অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে কী হচ্ছে, থ্রি ইলেকট্রনস আর রিলিজড, তাহলে তখন তার সিম্বলটা কী বলবো, ওই ক্যাটায়নটার সিম্বল কী হবে, যে রিলিজ করছে সে তো ক্যাটায়ন, সে তার কী সিম্বল হবে, এল প্লাস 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 অথবা এল থ্রি প্লাস। দেন ফ্লুরিন, অক্সিজেন, সালফার অ্যান্ড ব্রোমিন, দিজ আর অল নন মেটালিক এলিমেন্টস, এরা ইলেকট্রন অ্যাকসেপ্ট করে, ফ্লোরিন একটাই অ্যাকসেপ্ট করে, সুতরাং ওটা হয়ে যায় এফ মাইনাস, অক্সিজেন দুটো অ্যাকসেপ্ট করে, সুতরাং ওটা অক্সাইড হয়ে যায়, সালফার দুটো ইলেকট্রন অ্যাকসেপ্ট করে, সুতরাং সালফাইড হয়ে যায়, অ্যান্ড ব্রোমিন একটা ইলেকট্রন অ্যাকসেপ্ট করে ব্রোমাইড হয়ে যায়। ওইগুলো ড্যাশ দেওয়া আছে, তুমি লিখবে ও সিম্বলগুলো। ইন দেয়ার সলিড স্টেটস অর ইন সলিউশনস, আয়নিক কম্পাউন্ডস কনসিস্ট অফ দেয়ার ক্যাটায়ন্স অ্যান্ড অ্যানায়ন্স, এই যেগুলো আয়নিক কম্পাউন্ড, অনেক রকমের বন্ডের ফলে কেমিক্যাল কম্পাউন্ড সৃষ্টি হয়, তো এখানে যেগুলো আমরা শিখছি এগুলো খুব সহজ জিনিস শিখছি বলে এগুলো আমরা ইলেকট্রিক বন্ডস এগুলো ডিসকাস করা হচ্ছে। তো ইলেকট্রিক্যাল অ্যাট্রাকশানের ফলে অপোজিটলি চার্জড আয়নগুলোর মধ্যে ইলেকট্রিক্যাল অ্যাট্রাকশানের ফলে এই ধরনের কম্পাউন্ডগুলো সৃষ্টি হচ্ছে, আয়নিক কম্পাউন্ড বলা হয়। ইট ইজ ইনঅ্যাপ্রোপ্রিয়েট টু স্পিক অফ মলিকিউলস অফ সোডিয়াম ক্লোরাইড বিকজ নো আয়নিক কম্পাউন্ড কনসিস্ট অফ মলিকিউলস, এই সোডিয়াম ক্লোরাইডের মলিকিউল মানে অণু, মানে যেটাকে ভেঙে আবার পরমাণু মানে অ্যাটমে ভাগ করা যায়। আমরা ক্যালসিয়াম ক্লোরাইড নিয়ে আলোচনা ক্যালসিয়াম কার্বনেট বা চক নিয়ে আলোচনা করছিলাম, যে তার সবচেয়ে অবিভাজ্য কণিকা, যার মধ্যে ক্যালসিয়াম কার্বনেট বা চকের সমস্ত গুণাগুণ বর্তমান আছে, সেটাকে বলা হচ্ছে অণু বা মলিকিউল, আর পরমাণু সেটা আরও ক্ষুদ্র।
সেটা হচ্ছে অ্যাটম। তাহলে এই যে অণুর কথা বলা হচ্ছে, সোডিয়াম ক্লোরাইডের অণু কথাটা বলা ঠিক হয় না, কারণ হচ্ছে যে কোনো আয়নিক কম্পাউন্ড মলিকিউল হিসেবে থাকতে পারে না, ওরা এনএ প্লাস সিএল মাইনাস হিসেবেই থাকে, কিন্তু যেহেতু অপোজিট ইলেকট্রিক্যাল চার্জ আছে সুতরাং একত্রে থাকে এবং এটা মলিকিউলের মতো বিহেভ করে। সামটাইমস ওয়ান আর মোর দ্যান ওয়ান অ্যাটম অফ সেম আর ডিফারেন্ট এলিমেন্টস অ্যাসেম্বল টু ফর্ম অয়েন্স, দিজ আর কল্ড র্যাডিক্যালস, মূলক, বাংলায় বলি মূলক। দিজ র্যাডিক্যালস পার্টিসিপেট ইন কেমিক্যাল রিয়াকশান ইন সাচ অ্যাসেম্বলড কন্ডিশন অ্যাজ অ্যান অ্যাপ্রক্সিমেশন, দি চার্জ অফ র্যাডিক্যাল মে বি টেকেন অ্যাজ ইটস ভ্যালেন্সি। দেখো, লেটার উই শ্যাল নো হাউ দি ভ্যালেন্সিস অফ র্যাডিক্যালস ক্যান বি ডিটারমাইন বাই অ্যানাদার ওয়ে, ডিসকাস অ্যামাং ইয়োর সেলফস অ্যান্ড ফিল আপ দি ফলোয়িং টেবল। নাও লুক অ্যাট দি টেবল, তোমার যে কথাগুলো এতক্ষণ বলছিলাম বুঝতে হলে টেবিলটার দিকে তাকাও। দেখো, নেম অফ র্যাডিক্যাল, র্যাডিক্যাল মানে কি, ওয়ান আর মোর দেন ওয়ান অ্যাটম অফ সেম আর ডিফারেন্ট এলিমেন্টস। এই যে নাইট্রেট র্যাডিক্যালের কথা হচ্ছে, এখানে নাইট্রোজেন এবং অক্সিজেন, দেখো তাহলে ভিন্ন ভিন্ন অ্যাটম, একাধিক অ্যাটম মিলে একটা র্যাডিক্যাল তৈরি হচ্ছে। এগুলো কেমিক্যাল রিয়াকশানে অংশ নেয়, রাসায়নিক সংযোগে অংশ নেয়, এবং এদের চার্জড পার্টিকলস, এখানে চার্জ থাকে, এই চার্জগুলো তোমাকে মনে রাখতে হবে। চার্জ অফ দ্য র্যাডিক্যাল হচ্ছে মাইনাস ওয়ান নাইট্রেটের ক্ষেত্রে, সালফেটের ক্ষেত্রে এটা মাইনাস মানে সালফেট হচ্ছে টু মাইনাস। দেন কার্বনেটের ক্ষেত্রেও এরকম, সিও থ্রি, অ্যামোনিয়ামের ক্ষেত্রে এনএইচ ফোর প্লাস, এটা পজিটিভ আধান আছে সুতরাং এটা হচ্ছে পজিটিভলি চার্জড র্যাডিক্যাল, চার্জ অফ র্যাডিক্যাল প্লাস ওয়ান। দেন বাইকার্বোনেট এটা হচ্ছে মাইনাস ওয়ান হবে, চার্জড ফসফেট এটা মাইনাস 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 মানে তিনটে মাইনাস হবে, সেই জন্য থ্রি মাইনাস দেওয়া আছে। হাইড্রক্সাইড একটা মাইনাস দেওয়া আছে, সুতরাং কোনটা প্লাস মানে পজিটিভলি চার্জড র্যাডিক্যাল আর কোনটা নেগেটিভলি চার্জড র্যাডিক্যাল, এবং তাকে কীভাবে লিখবো আমরা, কোন ফর্মুলায় লিখবো, কোন সংকেত দিয়ে লিখবো, সেগুলো তোমাকে মুখস্থ রাখতে হবে। ওই নাইট্রেট, সালফেট, কার্বনেট, অ্যামোনিয়াম, কোন এনএইচ ফোর প্লাস অ্যামোনিয়াম, বাইকার্বনেট এইচ সিও থ্রি মাইনাস, এভাবে মুখস্থ রাখবে। ফসফেট পিও ফোর থ্রি মাইনাস, হাইড্রক্সাইড ওএইচ মাইনাস, এভাবেই মুখস্থ রাখতে হবে। এবং বাড়ি বাড়ি পড়ে পড়ে এই মুখস্থটা না করতে পারলে তুমি কিন্তু এই কেমিস্ট্রি পার্টে ঢুকতে পারবে না পরে। নাও উই শ্যাল অবজার্ভ অ্যানাদার ওয়ে অফ ডিটারমাইনিং দি ভ্যালেন্সিজ অফ র্যাডিক্যালস। তাহলে ভ্যালেন্সি মানে যোগ্যতা, যোগ্যতা মানে উই নো দ্যাট দি ক্যাপাসিটি, হোয়াট ইজ ভ্যালেন্সি, ইট ইজ দি ক্যাপাসিটি অফ এলিমেন্টস টু কম্বাইন উইথ ইচ আদার। হোয়াট ইজ এ ভ্যালেন্সি, ইট ইজ দি ক্যাপাসিটি অফ এলিমেন্টস, কোনো একটা এলিমেন্টের ক্ষমতা টু কম্বাইন উইথ ইচ আদার, অন্য আরেকটা এলিমেন্টের সঙ্গে যুক্ত হওয়ার ক্ষমতা, দ্যাট ইজ কল্ড ইটস ভ্যালেন্সি। ইন দ্য ফলোয়িং টেবল, ইন দি টেবল গিভিন বিলো, ফর্মুলি অফ সাম কম্পাউন্ডস অ্যান্ড র্যাডিক্যালস আর গিভেন, ইন হুইচ র্যাডিক্যালস কম্বাইন উইথ ইউনিভ্যালেন্ট সোডিয়াম আর পটাশিয়াম, ইউনিভ্যালেন্ট মিন্স যাদের ভ্যালেন্সি হচ্ছে এক, পটাশিয়াম আর সোডিয়াম মেটাল তাদের সঙ্গে যুক্ত হচ্ছে। রাইট দ্য ভ্যালেন্সিজ অফ র্যাডিক্যালস ফ্রম দি নাম্বার অফ সোডিয়াম আর পটাশিয়াম অ্যাটম। দেখো, সোডিয়াম সালফাইড প্রথমেই দেওয়া আছে, ফর্মুলা অফ কম্পাউন্ড কীভাবে লিখবো সোডিয়াম সালফাইডটা মনে রাখতে হবে, একদম মুখস্থ রাখবে, যেই সোডিয়াম সালফাইড বলা হবে তুমি বলবে এনএ টু এস। তাহলে এখানে সালফারের ভ্যালেন্সি হলো দুই, আর সোডিয়ামের ভ্যালেন্সি হলো, সালফারের ভ্যালেন্সি হলো দুই, সোডিয়ামের ভ্যালেন্সিও দুই, সরি সোডিয়ামের ভ্যালেন্সি এক,
কারণ ওটা হচ্ছে ইউনিভ্যালেন্ট সোডিয়াম বাইকার্বনেট, সোডিয়াম বাইকার্বনেট। আবার বলছি সোডিয়াম ইউনিভ্যালেন্ট, তার মানে সোডিয়ামের ভ্যালেন্সি সবসময় দিক কত হবে? এক। আর বাইকার্বনেটের ভ্যালেন্সি কত? ওটাও এখানে এক। সোডিয়াম সায়ানাইড, সোডিয়ামের ভ্যালেন্সি যেহেতু এক, তো সায়ানাইডের ভ্যালেন্সিও এক। সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম ফ্লোরাইড, সোডিয়াম ব্রোমাইড, সোডিয়াম নাইট্রাইট, দেন সোডিয়াম সালফেট। এখানে সালফেটের ভ্যালেন্সি দুই, কিন্তু সোডিয়ামের ভ্যালেন্সি এক, ইউনিভ্যালেন্ট। সোডিয়াম পটাশিয়াম এরা ইউনিভ্যালেন্ট মেটালস। পটাশিয়াম ক্রোমেট, পটাশিয়াম ডাইক্রোমেট, K2Cr2O7, পটাশিয়াম ডাইক্রোমেট। ডাইক্রোমেটের ভ্যালেন্সি হলো দুই, দেখো পটাশিয়ামের কে এর পরেই দুই লেখা হয়েছে। আর Cr2O7 ওটাকে যদি একটা ইউনিট ধরি, তার গায়ে লিখতে হতো এক, মানে পটাশিয়ামের ভ্যালেন্সি এক, সেটা লেখার প্রয়োজন হয় না, তাহলে K2Cr2O7। সোডিয়াম অ্যালুমিনেট, সোডিয়াম জিঙ্কেট, সোডিয়াম বাইসালফেট, জিঙ্কেটের ভ্যালেন্সি দুই, আমরা দেখতে পাচ্ছি সোডিয়ামের গায়ে দুই লেখা আছে, তার মানে ওটা জিঙ্কেটের ভ্যালেন্সি। আর জিঙ্কেটের গায়ে কিছু লেখা নেই, তার মানে আর যদি এমন হতো যে ওর ভ্যালেন্সি আছে, তখন আবার ওই যেমন ধরো AL2O3 যদিও আমি মানে র্যাডিক্যাল দিয়ে বলছি না, AL2O3 মানে অ্যালুমিনিয়াম অক্সাইড, তাহলে অক্সিজেনের ভ্যালেন্সি কত? ওই AL এর গায়ে লেখা আছে, অ্যালুমিনিয়ামের গায়ে লেখা আছে 2, আর অ্যালুমিনিয়ামের ভ্যালেন্সি কত? না, অক্সিজেনের গায়ে লেখা আছে 3, তাহলে এর ভ্যালেন্সিটা ওর গায়ে লেখা থাকে, ওর ভ্যালেন্সিটা এর গায়ে লেখা থাকে, AL2O3। ঠিক আছে, আজ এই পর্যন্ত থাক।